L8 Ultra Max চমৎকার একটা কালেকশন। দেখেন বক্সটা এত সুন্দর একটা বক্স কালেকশন, দেখলেই ভাল লাগে। চমৎকার ফুললি ব্ল্যাক কালারের মধ্যে হবে, সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে। একদম আনবক্স করে দেখাচ্ছি। ডাবল স্টেপ সহ দুইটা স্টেপ পেয়ে যাবেন। সিলিকনের মধ্যে ওসানি স্টেপ রয়েছে, সিম্পলের মধ্যে রয়েছে, আর ফুললি ব্ল্যাক কালারের মধ্যে হবে একদম। এটার ভিতরে কি কি আছে সব কিছুই দেখাবো। ফার্স্টে দেখাচ্ছি, এটা হচ্ছে স্ট্রেপটা। দেখেন সিলিকনের মধ্যে ব্ল্যাক কালারের স্ট্রেপটা পেয়ে যাচ্ছেন। আরও একটা স্ট্রেপ আছে, এটা হচ্ছে ওসেনি স্ট্রেপ, এটাও কিন্তু ফুললি ব্ল্যাক কালারের মধ্যে হবে। একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মেন বডিটা একদম ওপেন করে তারপরে দেখাবো। লুকিংটা দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স, একদম আনরেপ করে দেখাচ্ছি। লুকিংটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। এই পাশে ক্রাউন বাটন আছে, যেটা ঘোরালেই কাজ করবে। মাইক্রোফোনের পোর্ট আছে, অন অফ সুইচ আছে। এই পাশে অ্যাকশন বাটন, স্পিকার পেয়ে যাচ্ছেন। দেখেন কোয়ালিটিটা একদম নিখুঁত একটা বিল কোয়ালিটির মধ্যে আছে। আর একদম ওপেন করে দেখায় কি কি ফাংশন আছে এটার মধ্যে। ভিউয়ার্স জাস্ট প্রেস করে ধরলেই হেলো